এই ছোট বাচ্চাটি তার মায়ের ওপর প্রচন্ড রেগে যায় আর না পড়ে ঘরের ভেতরে চলে যায়। মা তাকে সবসময় ওগুলো করাতে বাধ্য করতো যেগুলো সে দায়িত্ব না। তার ইচ্ছে না থাকা সত্ত্বেও মা তাকে ছোট ছোট চুল করে কেটে দিত। স্কুল থেকে বাড়ি ফেরার পর তাকে দিয়ে বাড়ির কাজ করাতো। তার বাকি বন্ধু তাকে খেলার জন্য ডাকতে আসে, সেও দিতে চায় কিন্তু মা তাকে বারণ করে দেয়। সামান্য জ্বর না হতে হতেই মা তাকে ডক্টরের কাছে নিয়ে আসতো। সে ইনজেকশনে ভয় পায়, মা তবুও তাকে ইনজেকশন দেওয়াতো। আসলে সে জানতো না যে মা এগুলো তার ভালোর জন্যই করছে। সে দেখে তার বন্ধুর পক্স হয়েছে, তাই মা তাকে আগে থেকে অ্যান্টিভাইরাস দিয়েছিল। তার বন্ধু তাকে দেখলেই লুকিয়ে যেত। এটা দেখে মা তাকে বলে, ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না। এটা শুনে সে তার মাকে জড়িয়ে ধরে। সত্যি মা যা করে আমাদের ভালোর জন্যই করে। তো বন্ধুরা, পৃথিবীর সমস্ত মায়ের জন্য মন থেকে একটা লাইক অবশ্যই করবেন।